চোখে মুখে অনন্ত বেদনার নীল ছাপ, ক্লান্ত বিধ্বস্ত শরীর, বুকের ভেতর জমানো হতাশার ঢিবি খুলে দাঁড়ালো সে। ল্যাম্পপোস্টের ব্যথক নিয়ন আলোক ছোটা তার বাদামি মুখে বিবর্ণ অরোরার মেঘি উজ্জ্বলতা ছড়াচ্ছে। তার চোখে তখনও উঠছে ধূসর স্বপ্নরা, খেলা করছে দুর্ভাবনারা। হাত মিলিয়ে সাদা সিগারেটে টান দিয়ে চোখে চোখ রেখে বলল, কেমন আছো? আমার বন্ধু টিপু যেন মেঘের সাদা কালো ভ্রম ছেড়ে মাটিতে নেমে এসেছে রাজ্যের তাবুত আধার নিয়ে। আমার প্রসন্ন মনের ভেতর ভালোবাসার লুকোচুরি। অনেক দিন দেখা হয় না তার সাথে, তো হৃদয়ের মখমলে তার সুনিপুণ পদছাপ। উষ্ণতার অনুভবে বুকে জড়িয়ে শুধু বলেছিলাম, তুমি কেমন আছো বলো? তার উদাসী চোখ আমার বক্ষ বিঞ্জর ভেদ করে ছুঁয়ে দিল অনন্ত অতল। সে এখনো লড়ছে রুটি রুচির জন্য। আমাদের এত এত চাওয়ার মাঝে সে কেবল সৎ একটা জীবন চেয়েছিল। এত এত টানাপোড়েনের মাঝেও সে চেয়েছিল মন খোলা থাকতে। এত এত অসুখের মাঝেও সে চেয়েছিল সুখী হতে। সিগারেটের চলন্ত আগুন আর সড়কপাতির ঝলমলে আলোয় উজ্জ্বল তার এদিক, আর অন্ধকারে নিমজ্জিত তার সংসার অন্তরের দিকটা। টিপু অভিনয় খুব পছন্দ করত, নস্টালজিক হয়ে পড়ত। খল চরিত্রের প্রতি তার বিশেষ একটা টান ছিল, কিন্তু সারা জীবন সে সাধু জীবনের প্রতি ছিল অনুরক্ত। টুকটাক কথার পর গভীর দীর্ঘশ্বাস ছেড়ে হতাশার কথা বলতো। সারাদিন পরিশ্রম করত ছেলেটার পড়ার টেবিল কিনতে আর পোয়াতি বইয়ের ওষুধপথ্যের জন্য। অভাব অবিরাম ছিল, কিন্তু সততার সাথে কখনো করেনি আপোষ। টিপু লেখাপড়া এগোতে না পারলেও শৈলীতে ছিল অসাধারণ। চিন্তায় ছিল পরিপক্ক, বউ তার বিচারে ছিল পাকা। টিপুর মনে সবসময় দাগ কাটত দামাল শৈশব, ফেলে আসা রংধনু সকাল, কর্ণফুলের জল ছলছল শব্দ, ডিঙ্গির গলিয়ে বাঁধা শিকারি জাল, চৈতালির দুপুর, পাপড়ি ঝরা একটা গোলাপ, আর তার অস্পর্শ ছোঁয়া। টানাপোড়েনের ভেতরে সুখ খুঁজতে জানত টিপু। পরাজয়ের বৃত্ত ভেঙে সামনে আগাতে জানত সে। তারপরে সকলের মতো সেও পরাজিত মৃত্যুর কাছে। সারা জীবন সততার চাষ করা সে আমৃত্যু সৎ ছিল। তার অবশ মুখ আমার চোখে মুখে ঘুরে ফিরে, তার হাসি আমার বুকে বিরহের ঝংকার তুলে। হাওয়া মারিয়ে তুফান বেগে মোটরযান নিয়ে তার ছুটে চলার দৃশ্যটি চলচ্চিত্রের মতো করে ভাসে। কষ্টের মধ্যেও কিভাবে হাসতে হয়, দুঃখ কিভাবে লুকিয়ে চলতে হয়, কিংবা সুখে থাকতে হয় অথবা উপসী মুখটাকে কিভাবে ঢাকতে হয়, এত এত কুজন আর কূটনীতির মাঝেও কিভাবে সৎ থাকতে হয়, আমার বন্ধু টিপুর চেয়ে কেউ ভালো জানত না, ভালো পারতও না। হয়তো এখন সে সংসারের দুঃখ জঞ্জালের হাহুতাশ ছেড়ে নিশ্চয়ই ওই স্বর্গলোকের অনিন্দ ময়ূখে সততার নির্ভেজাল সুখে রমিত।